হ্যালো বন্ধুরা, নিউরো সার্কিস ল্যাবের পক্ষ থেকে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে একটা স্পিকার আনবক্সিং ভিডিও। তো তোমরা সবাই জানো যে আমাদের ভারতের খুবই একটা জনপ্রিয় ব্র্যান্ড সুইটন কোম্পানি। তো আজ সেই সুইটন কোম্পানিরই একটা ফুল রেঞ্জ স্পিকার আনবক্সিং করব। তো দেখো এখানে সুইটন কলকাতা কোম্পানির ফুল রেঞ্জ স্পিকার 8 ওহম 40 ওয়াটের মধ্যে। তো এখানে যে প্রাইসটা লেখা আছে 470, তো এটা ওই প্রাইসের মধ্যে নয়, এটা অনেক কম প্রাইসের মধ্যেই পাওয়া যায়। তো যেটাকে বলা হয় কম খরচায় পুষ্টিকর খাদ্য আর কি। তো চলো আনবক্সিং করি। তো দেখুন এর ম্যাগনেটের সাইজটা দেখুন, খুবই সুন্দর একটা ম্যাগনেট, যার ইএমএফ কোয়ালিটি খুবই ভালো। এর সাউন্ড সিস্টেমের জন্য খুবই সুন্দর একটা স্পিকার, যা সব ভোকাল রেঞ্জই কভার করতে পারবে। দেখুন এর সাউন্ড রাবারটা দেখুন, খুবই সুন্দর একটা। আর এর ডাস্ট ক্যাপটা পেপারের, প্লাস এর যে কোন আছে এই কোনটাও পেপারের। আর যদি এর স্পাইডারের কথা বলি, আশা করি ভিডিওর মধ্যে স্পাইডারটা নাও আসতে পারে, বাট এর স্পাইডারটা খুবই সুন্দর একটা স্পাইডার। ঠিক আছে, তো এখানে নেগেটিভ টার্মিনাল, এটা পজিটিভ টার্মিনাল। তো চলো বন্ধুরা, আমরা সাউন্ডটা টেস্ট করে নিই জলদির মধ্যে। চলো, তো এবার শুরু করা যাক সাউন্ড টেস্ট করা। তো প্রথমে এটা পজিটিভ টার্মিনালে কানেক্ট করে দিলাম। আর এই যে নেগেটিভ টার্মিনালে কাউন্ট করে দিলাম। ঠিক আছে, তো চলো এটা ভালো করে ঠিক করে নিই, একটু কানেক্ট করে নিই। তো এবার আমি গানটা লাগিয়ে দেবো। ঠিক আছে, চলে এসছে সাউন্ড। তো দেখুন সাউন্ড বাজছে, খুব ক্লিয়ার ভোকাল, খুব সুন্দর বাজছে। লিড আপার সাউন্ড দিলাম। এই চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আপনারা সার্কিট দিয়ে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আর আপনাদের কাছে কত ওয়াটের স্পিকার আছে সেটা কমেন্টে জানিয়ে দিও।